Subscribe our YouTube channel and press the bell icon and select all option for future update. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসসালাম টিভির পক্ষ থেকে আপনাদের সাথে আছে আমি স্বপন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্যামসাং J3 Pro FRP বাইপাস করবেন। তো FRP বাইপাস করার জন্য আপনার প্রথমে যা লাগবে, একটা পিন কোড ওপেন করা একটা সিম কার্ড লাগবে, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন টিউটোরিয়ালে যাওয়া যাক। টিউটোরিয়ালে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং টিউটোরিয়ালটা যদি আপনার হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে বলবেন না। তো বন্ধুরা, আমরা পিন কোডওয়ালা আমাদের সিম কার্ডটাকে জ্যাকেটে বসিয়ে আমরা ফার্স্ট আমাদের মোবাইলে কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে হবে। ওয়াইফাই কানেক্ট করে আমরা আবারও আমাদের মোবাইলটা লেটেস্টের কাছ থেকে এসে ওয়াইফাই কানেক্ট করে দিয়ে এখানে আই হ্যাভ এগ্রিড অ্যান্ড এগ্রি টু দিয়ে আমরা এখানে স্কিপ ফর দিস নাও দিয়ে নেক্সট দিয়ে আমরা ওয়াইফাই কানেকশানের কাছে আসবো। ওয়াইফাই কানেকশানের কাছে এসে আমরা আমাদের এখানে সিমটাকে কানেক্ট করবো। এখানে নেক্সট দিয়ে আমরা সিমটা কানেক্ট করার সাথে সাথে পিনকোড যেমন চাইবে, তো আমরা আমাদের সিমটাকে রিমুভ করব। এবং আপনাকে খেয়াল করতে হবে, এখানে আপনি রিমুভ করার সাথে সাথে এখানে কিন্তু লক স্ক্রিনটা আসবে, ওইটাতে ক্লিক করে আপনাকে সেটিংয়ে যেতে হবে। এই যে এখানে লক স্ক্রিনে টিপ দেওয়ার পরে হয় নাই বন্ধুরা আমাদের, আমরা আবার এখানে ব্যাকে দেব, সিমটা আবার কানেক্ট করব, আবার রিমুভ করব। এটা সাধারণত একবারে হয় না, 2-3 বার ট্রাই করতে হয়। বন্ধুরা, এটা যাদের আপনার নেই, শুধুমাত্র তাদের জন্য যাদের কম্পিউটার নেই। আর আমার আরও অনেকগুলো টিউটোরিয়াল আছে, আপনি চাইলে আপনার FRP টুল দিয়ে ADB ফাইল দিয়েও আপনি বাইপাস করতে পারবেন। FRPর আরও অনেকগুলো টুল আমি আমার ভিডিওতে দিয়ে রাখছি, আপনি ওইখান থেকে দেখে আনলক করতে পারবেন। বেশ বন্ধুরা, হয়ে গেল। দেখুন, এখন আমরা সাকসেসফুল হলাম আমাদের প্রথম স্টেপটায়। তারপর আমরা এখানে সি অলে দিব। সি অলে দেওয়ার পরে এখানে মোস্ট রিসেন্টলি দেওয়া আছে, আমরা এখানে অল দিব। অল দেওয়ার পরে আমরা আমাদের ইউটিউবে যাব, আমাদের ইউটিউবটা ওপেন করব। ইউটিউব, এখন নিচে দেখুন এখানে লেখা আছে অ্যাপ নোটিফিকেশন সেটিং। এখানে যাওয়ার পরে অ্যাবাউট গুগল প্রাইভেসিতে গিয়ে আমরা এখানে নট নাও দিয়ে আমাদের ওপেন হয়ে গেল বন্ধুরা। তো আমরা এখানে গুগল ড্রাইভ করব। প্রথমে আমাদেরকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে, গুগল অ্যাকাউন্ট ম্যানেজার। এটা ইনস্টল করার পরে
আমরা আমাদের FRP অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করব। দেন আমরা এখানে ওপেনে ক্লিক করব। তো বন্ধুরা FRP অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে যখন এভাবে আসবে তখন আপনি কিভাবে অপশনে যাবেন, এখানে ব্যাক বাটনটা আপনাকে ক্লিক করে ধরে রাখতে হবে। এই যে দেখুন ব্রাউজার সাইন ইন, ওকে। এখন আপনি আপনার পার্সোনাল যে কোনো একটা ইমেল দিয়ে অথবা নতুন একটা ইমেল খুলে কিন্তু আপনি লগ ইন করতে পারেন, ঠিক আছে। তো আমি এখন আমার একটা ইমেল দিব এখানে। আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে এভাবে লগ ইন করবেন। বেশ বন্ধুরা, সাইন ইন হয়ে গেল। আমাদের এখন প্রায় 80% কাম শেষ। এবার আপনি ফোনটাকে রিস্টার্ট করুন। রিস্টার্ট করে আমরা এটাকে পুনরায় সেট আপ করলে আমাদের FRP বাইপাস 100% হয়ে যাবে। আমরা সিমটা খুলে ফেলতে পারি। তো বন্ধুরা, এমন নিত্য নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা করি আপনাদের কাছে। আমাদের চ্যানেলটি মোবাইল FRP হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে টিউটোরিয়াল দেওয়া হয়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আমাদের টিউটোরিয়াল প্রায় শেষ। আমরা এখন এটাকে সেট আপ করবো এবং আপনাদের থেকে বিদায় নিব। আমরা এখন লেটস গোতে ক্লিক করব। নেক্সট, এখানে ওকে করে দিয়ে নেক্সট। স্কিপ, নেক্সট, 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 নট নাও। আপনি যদি এখানে ডাইরেক্টলি মোবাইল সেট আপ করার সময় যদি কোনো লক দিতে চান দিতে পারবেন। আমরা নট নাওতে দিলাম। এখানে বন্ধুরা আমি ভুলের টিপ দিয়ে দিয়েছি। এখানে আপনি অবশ্যই আমি যেটা সিলেক্ট করছি সেটা আপনি সিলেক্ট না করাই বেটার। মোর, অ্যাকসেপ্ট। অবশ্যই বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের FRPটা কিন্তু 100%ই বাইপাস কমপ্লিট হয়ে গেল। ফিনিশ। ডান বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।